দুপুর সময় হলো ধরেন সারা দানের পরে আমি সে বিয়ারিং পাইলাম না, পরে শেষে ওই যে মানে ওই বিয়ারিং গুলো কম দামি বিয়ারিং, মানে ওই কাশে পাওয়া যায় কিন্তু মানে অন্য নাম্বারে মেলে না। এগুলো তো পাল্টানো হয় না কোনো সময়, না? না না ওগুলো সব আছে না, এগুলোর যে খালি খোলার যে খালি ওই দুইটা বিয়ারিং আমার ওই আগেরবার খুলে দুইটা বিয়ারিং পাল্টাইছে, তাছাড়া তেমন কিছু পাল্টানো হয় না এর তাছাড়া কিছু পাল্টানো নেই। ওই বিয়ারিং দুটো পাল্টানো করেতে আমার এই মোটরের মানে শব্দ বেড়ে গেছে, শব্দ অন্যরকম হচ্ছে নাকি? হ্যাঁ এগুলো তো খুলে টলে না, তাই না? না না ওগুলো সে খুলে নেই, ও খালি খোলার ভিতরে বিয়ারিং কি আসলে শব্দ হয়েছিল নাকি? না মানে মানে ওই যে বিয়ারিং মানে এই যে নড়াই চড়াই দেখলো বিয়ারিং কোনো তেমন একটা কোনো খারাপ টারাপ দেখলো, খারাপ টারাপ না দেখে আমার সেই বিয়ারিং দুটো ফাটাই দিল। কিন্তু কিন্তু গাড়িতে যে ছোটা শব্দ হয়েছিল, মানে গাড়ি চালাইনি পারা ছোটা করে শব্দ হতে থাকতো, কিন্তু ওই বিয়ারিং দুটো পাল্টানোর পরে সেই ছোটা শব্দ লাগেছে না। বিয়ারিং দুটো পাল্টানোর পরে আর ছোটা শব্দ হইতো না? না না তারপর সেই ছোটা শব্দ না, কিন্তু কিন্তু পরে মোটরের শব্দ বেরিয়ে গেল, শব্দ পরে আবার আর অন্য ধরনের শব্দ হয়েছে। ওই ওই মানে ওই ছোটা শব্দই কি বেশি হয়েছে আগে? হ্যাঁ হ্যাঁ মানে মানে সেলের মধ্যে অতিরিক্ত শব্দ হইতো, অতিরিক্ত বেশি শব্দ হইতো, মানে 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 সে শব্দতে গাড়ি চালানো থাকতে জানছে গাড়ি বাইরে ছিল বাইরে যাওয়া লাগছে, কি জানো বাইরে ছিল বাইরে যাওয়া লাগছে। বিয়ারিং পাল্টানোর পরে কি শব্দ আরো বেশি হইলো? না না সে শব্দ না, পরে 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 হইলো ধরেন এমনি ওই মানে ওই খসখসের মতো শব্দ, মানে ওই যে হইতো। তার শেষে শব্দের পরে পরে শেষে আবার শেষে ওর কাছে আসলাম, আসলে এবার ও আল্লাহ সেই পুরের মকসিদপুরের থেকে সে গাড়ি টানতে ওই এই বাঙ্গা ফল পর্যন্ত আসলো, ওর কাছে আইসা আবার মনে করছে সেই শব্দ বিনে আবার হইলো না, ওর কাছে হইলো না? হ্যাঁ ওর কাছে সেই শব্দ হইলো না। শব্দ অর্জনের সাথে কি আপনিও ছিলেন? হ্যাঁ চালানোর সাথে হ্যাঁ শব্দ হয়েছিল না, পরে
শেষে ও কইলে কি যে চালাওগে কোনো সমস্যা নাই, কল কি যে চালাওগে গাড়ি চালাওগে সমস্যা নাই। তাতে সেই অবস্থায় চালাবা লাগছে, সে অবস্থা আছে কিন্তু ওই মনে করেন গাড়ি চলে ভালোই কিন্তু কিন্তু ওই মানসি কয় কি শব্দ হয় কি বেশি। 18 নম্বর ডালি বাবু কি বলে? ওই হাফসের নাটক টাইট 18 মানে চালাইতে কোনোগুলোই অসুবিধা নেই, কিন্তু ওই যে যাত্রীর শব্দ একটু বেশি হয়, ওই শব্দ বেশি, যাত্রী কয় কি এত শব্দ হয় কেন? আর তো হয় না জিনিস আছে 18 ধরে না মাথা কি তোরটা খারাপ না আমারটা খারাপ? হ্যাঁ 18 কইলি কে? আমি কি জানি না তো তোর গাড়িতে আছে না? না এই গাড়ি নাট পুলিশ গাড়ি যেটা আছে না ওটা তো ধরবি না আপনার বুঝবি কি? গাড়ির লকেটটা না ওটা ফুকে বড় হয়ে গেছে ওটা হয়ে গেছে। তোর বাড়ি কোনটা? হ্যাঁ? অটো চার্জার দিছি কে আছে গেছে? ও তো ভাই আবু তো ও তো ভাই আলু তালে গেছে কোন জায়গা? হ্যাঁ গেছে কোন জায়গা? শেষ শেষ তোর বাড়ি গেছে? হ্যাঁ সকালে দিয়ে এসেছে এই তো কিছু ঠিক আছে না সাসা তো লো ভাই সাসা ভাই দুপুরবেলা খাওয়াই নাই। এই দুপুরবেলা খাইস নি? খাইয়েছি তো তো এত তাড়াহুড়ো করছিস কে? যে গাড়ি চালাই দিবি গাড়ি যে বুঝছি সাজ ভরা রয়েছে গাড়ি কি তুই চালাবা লাগছিস? হ্যাঁ আচ্ছা, অবস্থা। গাড়িতে আছে তার ভাই আছে তুই তো একা না? না এ জয় একটু সামনে নামবি হিয়ারিং আপনার এই যে যেগুলো আছে ঠিক আছে, এগুলো মোটামুটি খারাপ না। এখন এটা যে কারণে শব্দ হচ্ছে মোটামুটি একটা জিনিস পাইলাম এটাই, তো এটার কারণে হয়েছে মনে হয় সম্ভবত। আচ্ছা যদি আমার যদি সেই শব্দটা যদি আর ঠিক হয়ে গেলে আর সেটা কোনো সমস্যা নাই। আর ওই চাকার বিয়ারিং দুটো পাল্টাইতে হবে বুঝছো? আচ্ছা দেন যা পাল্টানো লাগবে মনে করেন তাই পাল্টান পাল্টানো। না লাগলে তো আর জোরের পাল্টানো যাবে না, লাগলে পাল্টাইতে হবে। যেগুলো লাগে সেই সেগুলো পাল্টাই। দেখা যায় সমস্যা আগে তো বুঝতে হবে, সমস্যা না বুঝে খালি পাল্টা পাল্টালে রইলাম, তারপরে সেই সমস্যা রয়ে গেল, তাহলে তো হলো না।
চালাইলো কালীনগরের তেজ জয়নগর পর্যন্ত প্রতিদিন দিতে হ্যাঁ আর যে দিক টিক পাই সেই দিক যাইছিলে মানে ওই ঠুকলে পারমান আমাকে তো রাস্তা বানাই কি রাস্তা রাস্তা কি রেল লাইনের কাজ করতেছে নাকি? হ্যাঁ? রেলের কোনো রাস্তা রয়েছে? না না আমাকে ওঠু কি কোনো রেলের রাস্তা নেই। রেলের রাস্তা তাহলে জড়াইছে হলো এলো এই যে জয়নগরের তে মাঝিকে তেজ পাতি মাঝিকে হ্যাঁ